ইংরেজি উচ্চারণে অন্যতম একটা সমস্যা হচ্ছে ভাওয়েলের সাউন্ড। আমাদের সমস্যাগুলো মূলত ভাওয়েল নিয়ে হয়। তো ভাওয়েলের ২ রকমের সাউন্ড আছে। তো একটা হচ্ছে শর্ট সাউন্ড আর একটা হচ্ছে লং সাউন্ড। তো ভাওয়েলের শর্ট সাউন্ডগুলো কি? ভাওয়েলের শর্ট সাউন্ড কখন হবে? ভাওয়েলের শর্ট সাউন্ড হচ্ছে এর উচ্চারণ হবে জফলার মতো অ জফলা এ ম এম। ইউ এর উচ্চারণ হবে স্বর আ ইউ পি আপ। এর উচ্চারণ হচ্ছে এ ই ডবল জি এক। আয়ের উচ্চারণ হচ্ছে হ্রস্ব আই এন ইন। ও এর উচ্চারণ হচ্ছে অ ও ডবল এফ অফ। এটা হচ্ছে ভাওয়েলের শর্ট সাউন্ড যদি প্রথমে থাকে।